রাজধানীর ভাটারা ও গুলশান থানার দুটি মামলা তদন্ত করতে গিয়ে 11টি চোরাই মোটরসাইকেল ও একটি চোরাই সিএনজি অটোরিকশা সহ চোর চক্রের সদস্য 2 ভাইকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা গুলশান বিভাগ। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ রিপন মাতাব্বর ওরফে রফিকুল ইসলাম ওরফে রিপন হাওলাদার ও তার ভাই মোহাম্মদ বাদুল মাতাব্বর। শনিবার নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও গাজীপুরের কালীগঞ্জে পৃথক অভিযান চালিয়ে এসব চোরাই মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা উদ্ধার করা হয়। রবিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। বলেন, মোটরসাইকেল চুরি মামলায় সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে বাদল মাতব্বর ও রিপন মাতাব্বর নামে আপন 2 ভাইকে গ্রেফতার করা হয়। এই 2 আপন ভাই 2 মাতব্বর এরা মিলে এই আলিবাবার মাস্টার কি ব্যবহার করে ঢাকা শহরে যেমন যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সহ যারা তারা তাদের হুন্ডাটা অত্যন্ত প্রয়োজন, এইসব তারা যখন ডাক্তারের সাথে কথা বলে ভিতরে যায় তারা এই সুযোগ বুঝে তারা এগুলো চুরি করে। আমরা গুলশান থানার 2টি মামলা তদন্ত করতে গিয়ে আমরা এই চোর চক্রের আমরা এদের 2 জনকে গ্রেপ্তার করার পরে পুরা ঘটনাটা কাটাকাটা করে তাদের নাম আমরা পেয়েছি। গ্রেফতারকৃতদের অপরাধের কৌশল সম্পর্কে গোয়েন্দা কর্মকর্তা বলেন, কেউ মোটরসাইকেল পার্কিং করে রেখে গেলে বাদল মাতব্বর মোটরসাইকেল মালিকের গতিবিধি লক্ষ্য রাখে, আর তার বড় ভাই রিপন মাতব্বরের কাছে থাকা আলিবাবা নামে খ্যাত মাস্টার কি দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। দীর্ঘ 8 বছর যাবৎ ভাটারা, বাড্ডা, গুলশান, বনানী, ঢাকা মেডিকেল কলেজ বিভিন্ন জায়গায় যেখানে হুন্ডা থাকে সেখানে তাদের মাস্টার কি আছে, মাস্টার কির নাম তারা দিচ্ছে আলিবাবা। এই যে এই 2টার নাম হলো আলিবাবা। অর্থাৎ এই আলিবাবা দিয়ে তারা ওই এক ভাই হুন্ডাগুলি কোথায় থাকে সেটা খেয়াল করে, মানে হুন্ডার মালিক সে ভিতরে ঢুকলো কিনা কোথায় গেল এটা খেয়াল করে, আরেক ভাই এই আলিবাবা দিয়ে খুলে স্টার্ট করে নিয়ে পালিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য সম্পর্কে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, গ্রেফতারকৃতরা গত 8 বছরে রাজধানীর ভাটারা, বাড্ডা, গুলশান, বনানী, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, টিএসসি, নগর ভবন, গুলিস্তান, ধানমন্ডি লেক, উত্তরা, যাত্রাবাড়ি, কদমতলী সহ বিভিন্ন স্থান থেকে 2 শতাধিক মোটরসাইকেল চুরি করেছে। আমরা দেখলাম যে 11টা মোটরসাইকেল এবং একটা সিএনজি আমরা উদ্ধার করি এবং তারা এরকম এই 8 বছরে 200-র অধিক তারা এই হুন্ডা এবং সিএনজি তারা চুরি করেছে।